আসসালামু আলাইকুম গাইস। ফাতেমা অ্যালুমিনিয়ামের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। এই বাড়িটির কাজ করেছি ব্যালকনি এবং রেলিং। বাড়িটিতে রিয়েল এসএস দিয়ে কাজ করা। এখানে যা মাল ব্যবহার করা হয়েছে 201 গ্রেটের 1.2 mm মাল। এই ধরনের ব্যালকনি এবং রেলিং এসএস হোক এমএস হোক যারা বানাতে চান আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার সঙ্গে যোগাযোগ করার ঠিকানা বটতল মোড়, ফাতেমা অ্যালুমিনিয়াম।